অথ দেবাহুতি সিদ্ধি প্রাপ্তি। হ্যাঁ বলো। মৈত্রকণ শুনো শুনো বিদুর সুজন, দেবহূতি সিদ্ধি কথা অপূর্ব বচন। আশ্রমতে জিয়া পুত্র করিলে গমন, হাহাকার চারিদিকে উঠিল তখন। কপিলর দয়া গুণে বনে পশু পাখি, লতা গুল্ম মুগ্ধ ছিল আর যত সাক্ষী। কপিলে না হেরি সবে হল বিষাদিত, মনেরও হরিণী কাঁদে বসিও বিরত। তেজি নিত্য শিখিকা দে উচ্চ বৃক্ষ পরে, পাখি তেজি কলধ্বনি স্তব্ধ শাখা পরে। সুগন্ধ মলয় তেজে সরস্বতী স্থির, পুষ্পছলে লতা কাঁদে ভাসাইয়া তীর। হরিণের শিশু যত করিল চিৎকার, হাম্বারবে গাভীগণ করে হাহাকার। সকলের বিষাদিত হয়ে প্রতিধ্বনি, কোথায় কপিল তুমি দয়া শিরোমণি। সুখেরও আশ্রম হলো ক্রমে তমময়, জ্ঞান ভরে দেবহতী নাহি মুগ্ধ হয়। কিন্তু মায়া যোগে দেহ কমতে তাহার, কাঁদিয়া উঠিল প্রাণ করি হাহাকার। বেকুল নয়নে সতী চারিদিকে চাই, কি যেন হৃদয় মাঝে খুঁজিয়া না পায়। কিবা ছিল হারাইল কোন শিরোমণি, খুঁজিয়া না পায় সতী লোটায় ধরণী। জ্ঞান ভরে পুত্র ধনে করিলা বিদায়, ক্ষণেক মায়াতে হয় অচেতন প্রায়। চারিদিকে চায় সতী সবে কাঁদে বসি, সকলেই হারায় এসে সেই দয়া শশী। হরিণীর শিশু কাঁদে হরিণী সহিত, বৎস সহ গাভী কাঁদে হয়ে বিষাদিত। পশু পক্ষী সব কাঁদে আরো কুঞ্জলতা, হেরি দেবহূতি চিত্তে উদিল মমতা। আসিল মমতাহীন চিত্ত অনাবিল, উভরায় ডাকে সতী কপিল কপিল। কখনো লোটায় ঘুমে কভু বা চিৎকার, কপিল কপিল বলি করে হাহাকার। জননীর বিলাপ শুনি আশ্রম দেবতা, উভরায় কাঁদে যেন হয়ে জ্ঞান হতা। ক্রমেতে হইল তার ও জ্ঞানেরও সংসার, তেজিলেন পুত্র স্নেহ করে হাহাকার। যেই জ্ঞান দিলা পুত্র করিলা শরণ, জ্ঞান যোগে করে সতী অসাধ্য সাধন। তেজিলেন সংসার ও আরো দেহেরও মমতা, তেজিলেন মায়া ভার আশ্রম জনতা। অতি পুণ্যময় সেই সরস্বতী তীর, সুপবিত্র হয় তার স্রোতযুক্ত নীর। তার মাঝেতে ছিল বিন্দু সরোবর, তথা যোগাভ্যাসে সতী হয় তৎপর। মায়া করিবারে দূর করিলেন যোগ, একে একে নাশ হলো সংসারের ভোগ। কি ছিলেন কি হলেন কি পরিবর্তন, আচ্ছা তার হৃদে মাত্র হরির চরণ। সরস্বতী নীরে স্নান করি তিনবার, বনফল মূল সুখে করেন আহার। চিরমাত্র পরিধান ও যোগের আসন, ভীষণ বৈরাগ্য যোগ না যায় কখন। কর্দমের নারী সতী মনুরোদহিতা, কপিল জননী তিনি সবার পূজিতা। স্বর্গমর্ত পাতালেতে যতেহ বৈভব, আসিল তাহার কাছে সকলই গৌরব। অট্টালিকা সৌধময় রত্নের পতাকা, হস্তিদন্ত খট্টা কত স্বর্ণের হলকা। দুগ্ধ কেন ভীত সজ্জা স্বর্ণের আসন, স্বর্ণের মণ্ডিত গৃহ ফুল্ল পুষ্পবন। স্ফটিকে নির্মিত স্তম্ভ রত্নের প্রদীপ, সখীগণ শোভে যেন শত শত দ্বীপ। অপূর্ব বিশুদ্ধ কান্তি শতঋতুময়, কমল কুমুদ শোভা একত্রিত হয়। কত পাখি ছবি পাখি সাক্ষী করে কলরব, মধুকর গুনগুন লাগিয়া সব। নন্দনে না হেন শোভা হইত কখন, ত্রিভুবনে কোথা তার হইবে তুলন। কর্দম পত্নীরে দিলা নিজ যোগ বলে, ভুলাতে পত্নীরে সদা যৌবনের ছলে। সেবক তেজিয়া সতী করি যোগাচার, তেজিলেন সে বৈভব সকল সংসার। কোথা সথা শশী পুল মধুহিতা, সাবিত্রী অপেক্ষা মান্য মুনির দুহিতা। তিনভাবি সে বৈভব পরিত্যাগ করি, হইলেন মুক্তি লাগে যোগের অধিকারী। শত সখী সে যেই অঙ্গ করিত সেবন, কমে তাহা কালী হলো যোগের কারণ। যে কেশো হেরিয়া শিখি মরিত মরমে, জটাবদ্ধ হলো তাহে যোগের ধরমে।
যে মুখে মধুর হাসি আসিল সতত, গম্ভীর হইল যোগে ভাবিও বিরত। তব বিদুর আরো করিয়া বিস্তার, যেই মতে করে সতী যোগ ব্যবহার। যোগেতে ভোগের তনু ক্রমে হয় ক্ষয়, পূর্ণ শশী যেন ক্ষীণ দিনে দিনে হয়। ধ্যানানন্দ আসিয়ে হৃদয় উদয়, ভোগশূন্য দেহ গ্রাস করে মহাশয়। ক্রমে তার চিত্তে স্থির হইল আসনে, তখন হরি রূপ ভাবে সতী মনে। কপিল নামেতে হরি হয় বীজ মন্ত্র, তাহা বিনা আর সতী নাই জানে তন্ত্র। ভক্তি যোগে অঙ্গ ধানে লভিলেন ধীতি, একে একে পদবাহু দেহ প্রতিকৃতি। ক্রমেতে সর্বাঙ্গ ধ্যান করিয়া চিন্তন, দেখিলেন দেবহূতি হরির বদন। সুকুমল ফুল্ল পদ্ম মৃদু মৃদু হাস, প্রসন্ন বয়ান হরি হৃদে সুপ্রকাশ। এই রূপে ভক্তি যোগ স্থির করি মন, পাইলেন দেবহূতি জ্ঞান দর্শন। জ্ঞান বলে সেই হরি হেরি তত্ত্বময়, হৃদয় মাজারে হেরে হরি সর্বময়। কমে চিত্ত মাঝে হলে আত্মদর্শন, মায়ানাশ ওই ভাবে করে জীবগণ। মায়ানাশে ব্রহ্মস্থিতি জীবগণে হয়, দেবতী পক্ষে তাহা ঘটে সমুদয়। বুদ্ধি তার ব্রহ্মে স্থির হয় ক্রমে ক্রমে, মায়ার না রহিল ভৌতিকের ভ্রমে। ব্রহ্ম অবস্থানে তারও মায়া হলো দূর, নাহি আর দুঃখ কিংবা দুঃখের প্রচুর। ইহারে সমাধি কয় যতে কবিদান, সাধনার ফল সতী অনাসে পান। ক্রমে তারও অহংকার হইল বিনাশ, ছিন্ন হলে একেবারে বাসনারও ঘাস। জীব ভাব ক্রমে তার হইল অতীত, ব্রহ্মভাবের অনসতী সদা অবহিত। জীবন মুক্তি এই ভাব যোগী জনে কয়, অবেদ যে জীবেশ্বর এইভাবে হয়। পরম অবস্থায় এই শুনহ বিদুর, সাংসারিক শেষ আশা ইহাতে প্রচুর। জীবভাব নাশ শেষে হইলে সাধন, ক্রমে দুরাভাভূত হলো হরির চিন্তন। চিন্তা নল আসে তার দূরাইল তাপ, ব্রহ্মানন্দ প্রকাশিল আপন প্রতাপ। নাই গেছে যে অঙ্গ আসিল কৃষ হল তেজবান, আনন্দের ভগ হইয়া বেদের বিধান। যৌবনের শোভা পূর্ণ হইল উদয়, ভস্ম আচ্ছা দিতে দিত অগ্নি যেন প্রভাময়। বাহ্যজ্ঞান একেবারে হইল বিনাশ, বাসুদেব রূপে মগ্ন জীবনেরও আশ। কোথা গেল কেশভার ও কোথা কটিবাস, নাই লজ্জা বাহ্য জ্ঞান আনন্দ প্রয়াস। বালক সমান চিত্ত হইল নির্মল, এবার তিনি মনে তারও নাহি পায় স্থল। সর্বদা আনন্দময় আমি ব্রহ্মভাব, উজ্জ্বল মূরতি তাহে মায়ার অভাব। জীবন মুক্ত হয়ে সতী রাখিলা শরীর, জ্ঞান বলে ব্রহ্মভাব করিল স্থির। মহাসিদ্ধি এই হয় বেদের বিধান, সিদ্ধি লাভ করি সতী পাইন নির্বাণ। নিত্য ব্রহ্মে পরে সতী ক্রমেতে মিলিল, সত্য ফলাফল যাহা কহেন কপিল। এত কহি মৈত্র তবে সম্বোধি বিদুরে, কহেনে অপন বাণী শুনর্ত পরে। শুনিলে বিদুর অবশ্য সতীর নির্বাণ, যে মতে প্রমাণ হলো কপিলেরও জ্ঞান। যে স্থানে সিদ্ধি লাভ করিলেন সতী, সিদ্ধিপদ নাম তার অতি জগতে খ্যাতি। অতীব পবিত্র ক্ষেত্র মহাতীর্থময়, যোগ সিদ্ধ সেই স্থানে হইবে নিশ্চয়। যেই নদী তীরে তার আশ্রম আসিল, পুণ্য নদী সরস্বতী সকলে কহিল। সিদ্ধগণ সদা সেবে সেই নদী জল, সেবেলে বিমুক্ত হয় অন্তরের মল। কপিল আশ্রম তেজি করিয়া গমন, নিখিল পার্থিব লীলা করে সমাপন। সকলে তাহারে পূজা করে নিরন্তর, কিবা যোগী ঋষি দেব সিদ্ধ বিদ্যাধর।
সাংখ্যবাদী গণতারও করয় পূজন, মুক্তি পায় সেই করে চরণ শরণ। যেই প্রশ্ন করো বাসা অগ্রেতে আমায়, কহিলাম একে একে তা সমুদয়। কপিলের গুজ্জ যোগ যে করে সাধন, প্রবেশন অন্তরে এতে আসি নারায়ণ। যথার্থ এ বাণী বৎস করিনু প্রকাশ, অবশ্য মিটিবেতে তোমারও প্রয়াস। মৈত্রেরও এতটুকু কই হইলেন স্থির, হরিপ্রেমে রোমাঞ্চিত বিদুর সুরী। এবে সম্বন্ধিয়া সুকয়ন রাজায়, বিদুর সংবাদ রাজা হল বসায়। এবে সাই এই জ্ঞান ভক্তি স্থির করহ রাজন, না পারিবে মৃত্যু আসি করিতে পীড়ন। কেবা সে তক্ষক হয় কিবা ভয় তার, এই জ্ঞানে মুক্তি লাভ হইবে তোমার। অতীব পবিত্র এই ভাগবত বাণী, শুনিলে তখনই মুক্ত মহাপাপী প্রাণী। হে শৌনক আদিমুনি করিলে শ্রবণ, হইল ক্ষণে মম কথা সমাপন। বুঝো অন্তরে সবে হরিশ্বর প্রসার, সেই হরি ভাবি কর ও সাধন বিচার। সকলেই ক্রমে স্থির হইল এখন, সুখেতে তৃতীয় স্কন্ধ হলো সমাপন। ভারতে সর্বত্র খ্যাত সুরধ্বনি তীর, কুমার নগর আছে জ্ঞাত যত ধীর। বিশ্বামিত্র কুলে জাত পিতৃকুল মোর, হরিপদ সেবে সদা হইয়া বিভোর। শুভক্ষণে জন্মে চন্ডী হরির কৃপায়, তার পুত্র কালিদাস ও হরি গুণ গায়। তাহার ঔরসে জন্ম উমেশ নন্দন, এ দাস জন্মিল তারে করিতে সেবন। হরিনাম পরিশ্বাস শিখি শাস্ত্রাচার, করিলাম ভাগবত পদ্য ব্যবহার। মাধব চৈতন্য স্বামী মহাযোগী বর, গুরুপদে দিলা জ্ঞান করিতে হরিপদ। সেই জ্ঞানে প্রকাশীন এই হরিবাণী, শুনিলে বিমুক্ত হবে জগতের প্রাণী। হরিনাম করো সার এ ভব সাগরে, উপেন্দ্রের বাণী মুক্তি পাবে দয়া ভরে। তৃতীয় স্কন্ধ সমাপ্ত করিনু যতনে, প্রসাদে কমিও দোষ অভিজ্ঞ বোধ গণে।